তো আপনারা দেখছেন ফিশিং বয় সুরজিৎ ইউটিউব চ্যানেল। তো একটি ফিশিং একটি মাছ খেয়েছে, দাদা তুলছে, দেখা যাক। মাছটি খেলছে, এখন লগ নিচ্ছে। দাঁড়া দাঁড়া না, ও খেলো। তো বন্ধুরা দেখা গেছে মাছটি কালো কাপ। তো বন্ধুরা একটা বড় সাইজের কালো কাপ মাছ খেয়েছে, দেখে নাও। ছাড়া রে, এই ওয়েটটা ঘেরা দেখবি হাতটা। হ্যাঁ